আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি নদীর পাড় দিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু গতকাল কয়েকদিন ধরে আবহাওয়া অনেক খারাপ, আপনারা জানেন। আমাদের এই যে দেখতেছেন ছোট্ট একটি নদী, এই নদীতে পানি ছিল না, এখন মোটামুটি পানি হয়েছে বৃষ্টির কারণে। আর আপনারা জানেন গ্রামের মাছ ধরার অনেক মানুষেরই শখ, এবং কি আপনাদের দেখানোর জন্য আমি মোহাম্মদ আব্দুল সালাম চেষ্টা করব। আজকে আমি কিন্তু গতকাল একটি বাঁশের তৈরি ফাঁদে অনেকগুলি মাছ পড়েছিল, বিশেষ করে ট্যাংরা এবং বৈটে মাছ, প্রচণ্ড মাছ পড়েছিল। সেটা একটু নমুনা আপনাদের দেখাই দিচ্ছি, এবং কি আজকে যে কতগুলি মাছ পড়বে বাঁশের তৈরি ফাঁদে সেটাই আপনাদের দেখানোর জন্য আমি সামনের দিকে যাচ্ছি। ওখানে আরেকটি বড় ভাই একটি ভার আছে, সেই বাঁশের তৈরি ফাঁদে কীরকম মাছ পড়েছে সেটা ইনশাল্লাহ দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন যাই বন্ধুরা, এখন সেই ভারের। বন্ধুরা দেখতেছেন আপনারা, গ্রামের মানুষ এই মাছ দেখার জন্য অনেকেই অপেক্ষা করতেছে। আপনারা অবশ্যই সঙ্গেই থাকবেন। আজকে আসলে অনেক মাছ পড়বে এই বাঁশের তৈরি এই ফাঁদে, সেই জন্যই আমি আজকে সকালবেলায় কিন্তু আপনাদের দেখানোর জন্য এসে পড়েছি। আমার আগেও অনেক লোকে এসেছে। বন্ধুরা চলেন আমরা সেই বাঁশের তৈরি ফাঁদ থেকে কি ধরনের মাছ পড়ে সেটা ইনশাল্লাহ আমরা দেখব, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। চলেন তার ভারের মাছ দেখি ইনশাল্লাহ। ওই এলাকাটা সরাই ফেলাইছে ঢিবলে দিয়ে থুইছে ওই পাশে, ওই যে পাশে মহাজল ভাই একটা ছোট ভাই আছে, আসলে বদমাইশ লোক তো। এখানে ওই যে তার ভাইয়ের পাড়ায় বলে যে কাগজ দিয়ে ঢিবলে দিতেছে ওই যে উপকূল ভাই না, এই যে ভাইটা তুলতে আছে। আসলে মাছ পড়ছে দেখা যাচ্ছে, দেখেন আপনারা। ও ভালো মাছ পড়ছে দেখা যায়, আসলে ও সুন্দর মাছ পড়ছে। আপনাদের একটু দেখাই বন্ধুরা, ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। আচ্ছা ভাইটা একটু পরিষ্কার করে নেক। আমরা কিন্তু এই ভাইয়ের মাছ দেখার জন্য অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করে আছি। এখন এই যে ভাইটা তুলছে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। আপনার সঙ্গে দেখেন ভাইটা একটু পরিষ্কার করে নেক, পরিষ্কার করে মাছ ঢালবে, আপনারা দেখাবো ইনশাল্লাহ। এই যে ভাইটা দেখতেছেন, ভালো মাছ পড়ছে। এই চৈত্রি মাসের সময় এই মাছ, এটা অনেক কিছু মাছ। এই যে ভালো মাছ আপনার একটু দেখাই ধরা, এই যে আসলে মাছ পড়ছে, একের মাছ পড়ছে। একটু উঁচা করে ঢেলো ভাই। এই যে দেখেন মাছ কই গেলে কারা না, তাও ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে দেখেন, ও সুন্দর মাছ। কাঁকড়া পড়ছে, ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। মাছ দেখার জন্য আমরা অপেক্ষা করে আছি, এবং সম্রাট ভাইয়ের অল্প কয়টা বইটে আবার কি তুমি গেলে ছাড়ি দিবা। ফাইন পড়ছে, আমরা এটার জন্য অপেক্ষা করে আসছিলাম।